দৌড়ি দৌড়ি সব যাচ্ছি হাতিকে তাল দেওয়ার জন্য খাবার তুই নাহলে পালান যাবো কি বলছে। খাবার আমি রাখি নিয়েছি, হাতিটা এই বেশি দূরে না, এইখানে 50 মিটার দূরে আছে। যখন তখন আওয়াজ করছে, আমরা এখানে খাবার রাখি নিয়েছি। তারপরে খবর পেয়েছি যে আমাদের জঙ্গলে মানে একটা দল হাতি আসছে, সেই দল হাতি খাবারের জন্য আমরা তাল পাকা নিয়ে যাচ্ছি বনকে। লেকিন বলছে দল হাতিকে দিব খাবার। এই তাল পাকাগুলো গাছে পাখি ছিল, ওইগুলো পড়েছিল, ওইগুলো কুড়াই করে নিয়ে যাচ্ছি দল হাতিটাকে খাওয়ার জন্য। দল হাতিতে আছে, কতগুলো হাতি আছে সেটা যায় নাই, কিন্তু দল হাতি মানে ওই 20-25টা তো থাকবেই। তারপর দেখা যাক। লাল লাল পাকা পাকা তাল খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি আমরা। এক গাদা বনুয়া হাতি ঢুকিনছে, ওই জন্য আমরা তাল তল আসছি তাল কুড়াতে, যে তাল সব কুড়াচ্ছেন, তাল কুড়াই করি বন্ধারে দিব। মেন কথা হচ্ছে আমরা যেমন হাতি দেখতে পাই, ওই জন্য তাল সব কুড়াই লাগছি। সকলে কুড়াচ্ছে, কুড়া যান যা পচাকা দিও না ভাই। কি গন্ধ, হাতি আজ শিওর বাইরে বস্তাটা ধর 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 তাড়াতাড়ি ধর। কিছুগুলো তাহলে বস্তায় ছিল, ওইগুলো প্যাকিং চলছে। আসতে রে, হ্যাঁ এই ছেলেটা দেখছো চিংগাম বডি। দাঁতগুলো দেখা না একবার, দাঁতগুলো দেখা। হাতি কোন দিকে, হাতি কোন দিকে দেখিস না হাতি? ও, আমরা হাতির জন্য তাল পাকা নিয়ে যাচ্ছি। আমাদের বনে আছে একটা দল হাতি ঢুকিনছে সকাল সকাল নাকি, কতগুলো হাতি আছে সেটা জানে নাই। সে হাতিগুলোর জন্য আমরা তাল পাকা নিয়ে যাচ্ছি। এই তাল পাকাগুলো ওইখানে দিব, আর ওই কেলা দিল তালগুলো ফেলাই যাচ্ছে। চল ভালো করে ওই বনের ধারে তালগুলো রাখি নেবো, যদি হাতি বাইরে খাতে তো দেখবো। আর বাইরে হবে যা তালের গন্ধ, পাকা তালের গন্ধ, হাতি অবশ্যই বাইরে হবে। বেশি দূরে নাই, জঙ্গলের কাছে আছে। যখন তখন আওয়াজ দিচ্ছে প্যাঁ প্যাঁ করে ডাকছে, সেই হাতিগুলোর জন্য আমরা এখন তাল পাকা বসাই নিয়ে যাচ্ছি। আমাদের এখানে অনেক তাল গাছ আছে, পাকা তাল পড়ে থাকে সারাদিন, মানে পড়ে থাকে, কেউ কুড়াই নিয়ে যায় না। সেই তালগুলো আমরা হাতির জন্য নিয়ে যাচ্ছি। হাতির তাল পাকা খাই নাকি, তার জন্য আমরা হাতির জন্য তাল পাকাগুলো নিয়ে। এখানে বনটা আছে হাতির দলটা, এই যে আমরা তাল নিয়ে আসি। বই নিয়ে যেতে যেতে থকি গেল, তাই এইখানে ক্যালভারটা সব বসিনছে, একটু জিরাইনি করে যাবো হাতিগুলোর কাছে তালগুলা দিতে। আর আজকে আকাশটা মেঘলা আছে, যখন তখন জল পড়ছে। ওয়েদারটা দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর আকাশে মেঘ। তাল খায় বালবার কাই দিবে। দৌড়ি দৌড়ি সব যাচ্ছি হাতিকে তাল দেওয়ার জন্য খাবার। হাতি নাহলে পালান যাবো কি বলছে। তাল ফেলা নিয়ে আছে, চেষ্টা করবি সত্যি। না আড়ে দে, না একটু আড়ে দে, ধর তুই ধরতে হবে না। চল নিচ, মানে কি এসে বাজলো বে ঠেংটাই। এটা পড়বে ভালো করে নিচ। এই আমরা বনের ভিতর চলে আসছি, আর একটু হলে হাতির কাছাকাছি চলে যাবো। ওইখানে যে করে তালগুলো রাখি দেবো, আর দিকে আমরা একটু ধরে দেখবো হাতিগুলাকে আসছে না নাই খাতে। আমরা হাতির কাছে পৌঁছে গেছি একবারে। এইখানে আমাদের এখন আনলোড হবে। যে হাতিগুলো এই ধরেই আছে, বেশি দূরে না, 50 মিটার দূরে আছে। যখন তখন আওয়াজ দিচ্ছে নাকি খুলবে। এইখানে তালগুলো সব রাখা হবে, কার জঙ্গলটা এই সাইডে হাতিগুলো আছে। তোমরা দেখতে পাচ্ছ এই কিছু দূরে না, 50 মিটার দূরে ওই যে ওই দূর দিকে ওই জঙ্গলটার ওই পাশে হাতিগুলো আছে সব।
একবারে কাছে আছে, যখন তখন আওয়াজ করছে হাতিগুলো। আমরা জঙ্গলে ঢুকে গেছি। হাতিটার 50 মিটার ভিতরে থাকার কথা, দেখা যাক। আওয়াজ দিচ্ছে ওইখানটায়, দেখা আছে ওইখানটায় ডালমাল লাগছে, তার মানে ওইখানেই আছে হাতিটা। এইখানে আছে, এইখানটা আছে হাতি। চাড়মারায় ঠিক আছে। আর যাওয়াটা ঠিক হবে না, তাদের গন্ধ পাবো করা, তো ব্যাক করে নিয়ে যাবে। চেনা এখানে খুলেছে এবার। হাতির জন্য আনি তালপাকা আনি রাখি নিয়েছি। হাতি আর বেশি দূরে নাই, এইখানে 50 মিটার মতন দূরে আছে। এইখানে অনেকগুলো তালপাকা আছে, কতগুলো হাতি আছে সেটা জানি নাই। মনে দল হাতি আছে বললো, মনে হয় 50টা দূর, 50টা হবে না, ওই 20-30টা মতন হবে সম্ভবত। হাতিগুলো বেশি দূরে নেই, এই কাছেই আছে। আওয়াজ দিছে যখন তখন হাতিগুলা। আর হাতির জন্য তালপাকা রাখি নিয়েছে। হাতির ফেভারিট খাবার নাকি তালপাকা, আসুন করে খাবে। আর আমরা সেই দূরের দেখবো হাতিগুলা ভিডিও রেকর্ডিং। আর দেখি যদি পারি একটা মোবাইলে এখানে রেকর্ডিং চালু করে নিয়ে যাবো, কিন্তু চালু করে নিয়ে যাবো কিনা এটা ভাবছি, কারণ মোবাইলটা একটু ইয়ে আছে তো, যদি হাতি কোনো ক্রমে ইয়ে করে নেয় বা জল পড়ে যদি ভিজে যায় তখন অসুবিধা হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তার জন্যে ইয়ে আছে, এই যে হাতির জন্য তালপাকা আনি রাখে নিয়েছি, কোনো চাপ নাই। এই বেশি দূরে হাতি নেই, এই কাছে আছে হাতি। হ্যাঁ, ওই হাতিগুলা আসি করে খাবে। আর আজকে যখন তখন বৃষ্টি পড়ছে, মেঘলা করেছে, হাতির জন্য তালপাকা রাখা আছে পুরা। ভালো আসবে এই ভালো পুরা তালপাকা, বন্ধ নাই। হ্যালো বলি যে হাতি আসছে বলে, হাতিগুলো কাছে আছে। সাইকেল মাইকেল সব আছে ওইখানে। এই চল সাইকেল যাওয়া চলে আর থাকা যাবে না এখানে, হাতিগুলো চলে আসতে পারে। ওই সামনে ওইখানে হচ্ছে তালপাকাগুলো রাখা আছে, ওই হাতিগুলো বেড়াও একটু পরে। আর আমরা এইখানে সব লুকাই মানে দূরের থেকে লুকাই আছি, হাতিগুলো দেখো যদি আমাদেরকে দেখতে পাই হাতিগুলো বেড়াবে নাই, তাই জন্য আমরা একটু দূরেই আছি, দূরালে দেখছি হাতিগুলা। এই ওইখানে একজন, এইখানে একজন আছে, আরেকজন সেইখানে গাছটার উপরে আছে। আর হাতি ওইখানে আছে সামনে, ওই যে তালপাকাগুলো দাঁড়া দেখাচ্ছে। অন্ধকার হয়ে আসছে, বিকাল হয়ে গেছে তো, তার জন্য বোঝা যাচ্ছে না। ওই দূরে আছে, হাতিগুলো বেড়াবে। যখন তখন আওয়াজ করছে, একটা বেড়াইছিল কিছুক্ষণ আগে, তাল খাই না, গন্ধ সঙ্গে ঘুরে গেছে, বেড়াও খাতে গেলে। আর আমরা এখানে দূরে আছি। ডাল ভাঙলো বলছে হাতি একটা।